এটা হলো একটা ক্যাটালগ দেওয়া আছে। ক্যাটালগটা অবশ্যই আপনারা ভালো করে পড়ে নেবেন। এর কানেকশনগুলা এবং এর প্রোগ্রামগুলা এগুলোর ভিতরে দেওয়া আছে। এটা হলো এটার মাদারবোর্ড। দেখেন মাদারবোর্ডের ছবি দেওয়া আছে এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজ অনুযায়ী আপনার প্যানেলগুলো করা হয়েছে, বিভিন্ন দেশের ল্যাঙ্গুয়েজ। এটা হলো একটি বক্স। এই বক্সের মধ্যে দেওয়া আছে এটার ফ্ল্যাশ লাইট। এটা হলো ফ্ল্যাশ লাইট দিয়ার। এটা হলো ফ্ল্যাশ লাইটের মডেল নাম্বার। ফ্ল্যাশ লাইট এটার ভিতরে আছে দুটি রিমোট আর একটি দুটি সেন্সর। সেন্সর দিয়ার সেন্সরের লুকিং এরকম, দুটি সেন্সর আর দুটি রিমোট। দিয়ার রিমোট এর লুকিং হলো এরকম। অবশেষে পেলাম এখানে একটি বোল্ট পেজ দেওয়া আছে, আমি দেখাচ্ছি। আর এখানে কিন্তু লয়াল বোল্ট দেওয়া আছে।